আর GoPro আজকে প্রথম সেট আপ করেছে, ডোন্ট নো কেমন রেকর্ডিং আসছে, বাট মনে হচ্ছে একটুখানি অড টাইপেরই আসবে। রোডটা আসছে নাকি সেটাও বুঝতে পারছি না, খুবই অড অবস্থা। তো লেটস সি, যদি ঠিক আছে তাহলে ঠিক আছে, না হলে আর কী করা যাবে, উপায় তো কিছু এমনিতেও নেই। আর এই ট্রাফিক, বাপরে একেই জলদি জলদি যেতে হবে, লেট হয়ে গেছে। আর এদিকে ট্রাফিকের এত বাজে অবস্থা, এই গাড়িগুলো কী জন্য এত এই ছোট রাস্তাতে ঢোকায় আমি বুঝতে পারি না। We hope the GoPro is recording, but কিছু বুঝতে তো পারছি না এমনিতেও ভাই। এ আর নয়, ক্রসিংটার কাছে টোল টোল টোল। কি তো কোনো রকম করে উঠিয়ে তো আমরা বেরিয়ে গেছি। আর ভাই ভিডিওতে আমি এখনই দেখলাম রোডটাই আসছে না, এরকম করে চালাতে হবে তবে রোড আসবে, কিছু বুঝতে পারছি না। এই যে হুকটা যতদিন না আসছে তার মানে মোটরব্লগ করা যাবে না, এই গিয়ে সেটআপটা খুলে দিতে হবে পুরো। সেটআপটা পুরোটা তো খুলবো না, মাইক ফাইক যা অ্যাড করা আছে অ্যাডই থাকবে, বাকি জিনিসগুলো খুলে দিতে হবে। মোটোব্লগ এরকম করে তো ঘাড় তো ব্যথা হয়ে যাবে, এরকম করে ইটস নট সেফ। তো কী আর করা যাবে, চলো।
যেহেতু এখন নেই। আর অডিওটা কেমন আসছে আমি তো বাড়ি গিয়ে অবশ্যই চেক করবো সেটা। আশা করি অডিওটা ঠিকই আসবে, প্রবলেম তো আসা উচিত নয়। যেহেতু চিন গার্ডটাও আছে, সেটা কিছুটা সেফ তো করবেই, আই থিঙ্ক সো। আর চলো বন্ধুরা বেরোনো যাক। ওরা এখন অবধি লেট হবে একটু আসতে, ঠিক আছে, সে একটু লাগতে দাও। তো আমরা আবার তো একটুখানি এগোই, আস্তে আস্তে যাবো, দেখা যাক। দিস ইজ ভেরি ডেঞ্জারাস সিচুয়েশন। এটা কী গো হাতে খোঁচা? মোটে ছিল না, তো এখন সুপার ভিউ মোড আমি অন করলাম। তো আই হোপ কি এরপরে একটু ভিউটা বেটার আসবে, আর কিছুটা হলেও রোড দেখা যাবে। আমি জানি ট্যাঙ্কের অনেকটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, আর রাস্তার হয়তো ভিউটা সেরকমভাবে দেখা যাচ্ছে না, বাট কিছু করার নেই ওটাতে আমার। আমি জানিও না যে এই ভিডিওটা আমি মানে ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে শেয়ার করবো কিনা। সো জাস্ট GoPro ফার্স্ট এক্সপিরিয়েন্স হিসাবে আমি এই GoProটা আজকে সেট করে নিয়ে এসেছি। যে মাউন্ট যেটা আছে ওটা দিয়ে এক্সটেন্ড করার পর আই হোপ এই ভিডিওটা বেটার হবে আর কি। মানে অনেকটা বেটার হয়ে যাবে, তখন তো পুরো সেটেলটা ব্যাপারে যাবে। অর্ডার দেওয়া আছে, হয়তো ওয়েটনেসডে দেখাচ্ছে, বাট আমাদের তো ওয়েস্ট বেঙ্গল এখন দুর্গাপূজা। আই ডোন্ট হোপ কি মানে দুর্গাপুজোর আগে আমি জিনিসটা পাবো বলে। দুর্গাপুজোর পর মোটামুটি দ্বাদশীতে আমি একটু বাইরে যাব। তো দ্বাদশীর আগে আশা করছি দশমীর দিন আর একাদশীর দিন, এই দুদিন আশা করছি ডেলিভারি হবে। দশমীর দিন না হলেও একাদশীর দিন তো হবে। তো সেই ক্ষেত্রে আই হোপ কি আমরা মানে যে অ্যামাউন্টটা আমি পেয়ে যাবো হাতে। কিন্তু যে অ্যামাউন্টটা নিয়েও লাভ নেই, যেহেতু আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাতে আমার বাইক চালানোর কোনো মানে সেরকম ইয়ে নেই আর কি। লেটস সি। ওকে, বাই দ্য ওয়ে আমার আইকু ফোনটার রিসেন্টলি নেটওয়ার্ক এলো, আমি জানি না কি প্রবলেম হচ্ছে, সফটওয়্যার ইস্যু কি হার্ডওয়্যার আমার ঘুরে আসা অব্দি ভাই আমার সাথ দিয়ে দিক, তারপর আমি আর এর থেকে বেশি কিছু চাইবো না। লেটস সি। সরি ফর নট ওয়ারিং কমপ্লিট গিয়ার্স তো আমি পড়িও না, যেহেতু আমার কাছে সব কিছু অ্যাভেলেবলও নেই, যেহেতু আমি বিশাল কিছু এদিক ওদিকে রাইড করতে যাই না। বাট হ্যাঁ, গ্লাভস, ফুল শার্ট এখনও পরে আছি, তবে হাতটা গোটানো আছে, বুঝতে পারছো, একটু স্টাইল মারতে তো হবেই দুর্গাপুজোর সময়। নট ওয়ার্থ প্রমোটিং, আর নট প্রমোটিং দিস অ্যাট অল। তো এই আমরা যাচ্ছি, আর দেখতে পাচ্ছ গাদা ভিড় ভাই। শিট, আমি তো ভাবলাম যে দাঁড়াবো কোথাও, কিন্তু একটা ভিড়, তো ভিড়ের মধ্যে দাঁড়াবো কোথায়? এই প্যান্ডেলটা কি প্যান্ডেল বটে? না না, $2,000 years later. সো গাইজ, আজকে মোটামুটি ঠাকুর দেখা হয়ে গেছে, 3-4টা ঠাকুর আমরা দেখেছি, আর এবার আমরা বেরোবো। হ্যাঁ, সব তুমি রাত্রেবেলায় কে বলো ইয়ে মানে বুঝতে যাবে না? ঠিক আছে, সেটা দেখা যাবে। হ্যাঁ, আমরা বেরোবো এখন মোটামুটি। Let's go. বন্ধুরা এখন মোটামুটি অক্টোবর, আজকে অক্টোবর 20 আজকে ছিল হচ্ছে ষষ্ঠীর দিন। দুর্গাপুজো এবার খুবই লেট করে স্টার্ট হয়েছে, আর ওয়েদারও অনেকটাই গরম হয়ে যাচ্ছে ভালো রকম। রাত্রের দিকটা বাইক চালাতে সুন্দর একটা ঠান্ডা আমি লাগছে, বলতে একটু শীত ভাব লাগছে, একটা মনে হচ্ছে যে হ্যাঁ একটা হালকা সোয়েটার করলে ভালো হতো। এখনই লাগছে, বাইক চালাতে লাগছে এরকম কিছু লাগছে না, বাট বাইক চালাতে লাগছে একটা হালকা সোয়েটার করলে ভালো হতো। তো
এরকম। কিন্তু এবার আমার যেটা সবথেকে বেশি বাজে লাগলো সেটা হচ্ছে আমার যেমন একটা আজকে পড়ে গেল এই বছর আমি ক্লাস ফুল দেখতে পেলাম না। মানে সারাদিন বিদেশের মধ্যে এতটা প্রেসারের মধ্যে দিন বেরোয়েছে, খুব একটা বেরোনোর এখন আর কি কিছু হয় না। আর প্রত্যেকবার যেমন দুর্গা পুজো মোটামুটি সেপ্টেম্বরে রাতে থেকে শেষই হয়ে যায়, অক্টোবরে খুব জোর পাস হই, তো তখন তো কাজগুলো দেখা যায়। বাট এবারে যখন পুজোর ছুটি নেওয়া হলো, পুজোর ছুটিতে বাইরে বেরোনো হচ্ছে, তখন কাজগুলো দেখছি একটাও নেই। সেই একটা মানে পুজোর আমেজটা যেরকম লাগছে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ দার্জিলিং 530 কিমি, বর্ধমান 62, বিধাননগর 2 কিমি। আর এই হচ্ছে একজন যে আমার সঙ্গে এসেছিল, আমি একে প্রাইস আমার ব্লগে দেখতে হবে। এই তো খুলে গেল, প্রায় খুলে যায়। কোথায় তোমাদের ঘর? ঘর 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 কোথায়? ভালো তো নয় গো। হ্যাঁ, তোমার দিদি গাইস, বালির মধ্যে কোনোদিন ডমিনার ফাঁসিও না। ভাই 2 কুইন্টালের গাড়ি, এর থেকে সুপার বাইক হালকা হয় ভাইরে। আরে হেলমেটের ভেতর থেকে শ্বাসও আসে না, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই। রাস্তায় হঠাৎ করে প্রচুর জ্যাম, বুঝতে পারছি না ব্যাপারটা কি। আজকে রাতও অনেক হয়ে গেছে, মোটামুটি 11:30 বেজে গেছে। চলো, ঘর পৌঁছে গেছি, দিয়ে খালি ফোনটা করতে হবে।